হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজ আমি তোমাদের মাঝে রিভিউ দেবো ম্যাকবেরি এলএক্স কফ সিরাপ সম্পর্কে। তো তার আগে বলছি, চ্যানেলটিকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো এটি মার্কেটে 100 ml নেটওয়েটে আছে ম্যাকবেরি এলএক্স সিরাপটি। তো এটা মার্কেট প্রাইস 108, অর্থাৎ 108 টাকায় যে কোনো মেডিকেল শপ থেকে ইজিলি পারচেস করতে পারবে ম্যাকবেরি এলএক্স কফ সিরাপটিকে। তো এটার মধ্যে যে কন্টেন্টগুলি আছে সেটা দেখা যাচ্ছে। লিবোসালবাটামল সালফেট আছে 1 mg, এখানে অ্যামরক্সোল হাইড্রোক্লোরাইড আছে 30 mg, অ্যান্ড গুইফেনিসাইন আছে 50 mg। তো এই তিনটি কন্টেন্ট আছে এই সিরাপটিতে মেনলি। তো এটি কাশির সিরাপ, সমস্ত রকম কাশি কমাতে এই সিরাপটিকে ইউজ করা যাবে। কিন্তু যাদের কাশির সাথে সাথে বুক জাম আছে, তো তারা যদি এই সিরাপটিকে ইউজ করে, সেক্ষেত্রে তাদের যে বুকে কফগুলো আছে সেই কফগুলোকে বার করতে সাহায্য করবে এই সিরাপটি। তো ছোটরা বড়রা সবাই এই সিরাপটিকে ইউজ করতে পারে। বড়রা এই সিরাপটিকে 10 ml করে দিনে 2 থেকে 3 বার ইউজ করতে পারবে। ডাক্তারের পরামর্শ নিয়ে ইউজ করবে। এবং যাদের বয়স কম, ছোটরা 5 ml করে দিনে 2 থেকে 3 বার এটিকে ইউজ করতে পারবে। এবং সুগারের যেসব পেশেন্ট আছে, সেই পেশেন্টগুলো কাশি থাকলে এই সিরাপটিকে ইউজ করতে পারে। এবং কারণ হচ্ছে এখানে সুগার ফ্রি আছে, কফ সিরাপটি সুগারের পেশেন্টও ইজিলি ইউজ করতে পারবে। তো এই সিরাপটি নেওয়ার পরে জল সেবন করা যাবে না, সেক্ষেত্রে এই সিরাপের যে কার্যকারিতা আছে সেটা অনেকাংশে কমে যাবে। তো আজ এই ছিল রিভিউ ম্যাকবেরি এলএক্স কফ সিরাপ সম্পর্কে। রিভিউটি যদি ভালো লাগে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি মেডিসিন রিভিউ নিয়ে। থ্যাংক ইউ।